খুব সাম্প্রতিক সময়ে বিজ্ঞানীদের মধ্যে আলোড়ন ফেলে দিয়েছে নতুন আবিষ্কৃত একটি গ্রহ। একে বলা হচ্ছে মহাকাশের জীবন্ত নরক, কারণ এর ভেতর গিজগিজ করছে অসংখ্য আগ্নেয়গিরি, আর তাতে প্রতিক্ষণে অগ্নুৎপাত হচ্ছে। বন্ধুরা, গ্রহটির নাম দেওয়া হয়েছে LP7911 এটি কিন্তু আমাদের পৃথিবী থেকে খুব বেশি দূরে নয়। পৃথিবী থেকে এই গ্রহটির দূরত্ব 90 আলোকবর্ষ। আলো 1 সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে। এভাবে আলো 1 বছর বা 365 দিনে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে আলোকবর্ষ বলে। গ্রহটি আমাদের পৃথিবী থেকে সামান্য বড় এবং বিজ্ঞানীরা বলেছেন এটি একটি অপেক্ষাকৃত ছোট আকারের বামন নক্ষত্রকে প্রদক্ষিণ করছে। সৌরজগতের বাইরে ক্রেটার নক্ষত্রপুঞ্জে এই গ্রহটির অবস্থান। সম্প্রতি নেচার জার্নালে গ্রহটি নিয়ে বিজ্ঞানীদের এই পর্যবেক্ষণ প্রকাশিত হয়েছে। বিজ্ঞানীরা ধারণা করছেন এই ভয়ঙ্কর গ্রহে রয়েছে অসংখ্য আগ্নেয়গিরি, যেখান থেকে সারাক্ষণই লাভা বের হচ্ছে। মহাকাশ থেকে বিজ্ঞানীরা সেই আগুনের স্ফুলিঙ্গ দেখতে পেয়েছেন। আগুনের তাণ্ডবে যেন নরকের মতো মনে হচ্ছে নতুন এই আবিষ্কৃত গ্রহটির চারপাশ। TSS বা ট্রান্সিটিং এক্সোপ্ল্যানেট সার্ভে স্যাটেলাইট এবং স্পিটজার স্পেস টেলিস্কোপের মাধ্যমে এই গ্রহটি আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা মনে করছেন গ্রহটি যদি ভূতাত্ত্বিকভাবে সক্রিয় হয়ে থাকে তবে হয়তো এতে বায়ুমণ্ডলের অস্তিত্ব থাকতে পারে। তবে তারা নিশ্চিত হতে পারেনি, কারণ নিশ্চিত হতে আরও পর্যবেক্ষণের দরকার। ভবিষ্যতে হয়তো আমরা তা জানতে পারবো। এখন অনেকেই হয়তো কৌতূহলী হয়ে জানতে চাইবেন, মহাকাশে এটাই কি সর্বোচ্চ আগ্নেয়গিরি সম্বলিত গ্রহ, নাকি আরও এরকম গ্রহ আবিষ্কৃত হয়েছে? বন্ধুরা, বলে রাখি, আমাদের সৌরজগতের মধ্যে এত বেশি আগ্নেয়গিরি সহ কোনো গ্রহ আবিষ্কৃত হয়নি, কিন্তু একটি উপগ্রহ আবিষ্কৃত হয়েছে যেটির নাম লো বৃহস্পতির উপগ্রহ। তবে লোর আগ্নেয়গিরির সংখ্যা বেশি নাকি নতুন আবিষ্কৃত গ্রহটির আগ্নেয়গিরির সংখ্যা বেশি তা কিন্তু এখনও জানা যায়নি। ভবিষ্যতে হয়তো আমরা জানতে পারব। বিজ্ঞানী ম্যারিন প্যাটিনসনের নেতৃত্বে এই গবেষণাটি চলেছে। বিজ্ঞানীরা মনে করছেন আগ্নেয়গিরি এই গ্রহটির সমস্ত জায়গা জুড়েই রয়েছে। তারা আরও মনে করছেন আকারে পৃথিবীর মতো হলেও পৃথিবী থেকেও বেশ ভারী সেই গ্রহটি। অতিরিক্ত উষ্ণতার কারণে এই গ্রহে আর পানি পাওয়া যাবে না বলেই ধারণা করছেন বিজ্ঞানীরা। বন্ধুরা, বিজ্ঞান ও মহাকাশ বিষয়ক এরকম ভিডিও পেতে ইউর সায়েন্টিফিক জার্নি চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের পর্বটি কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ।